হ্যালো ভিউয়ার্স, কৃষি ও খামারের কথা চ্যানেলে আপনাদের স্বাগতম। পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। আজ আপনাদেরকে বলবো পাখিদের সাজনা পাতা কেন খাওয়াবেন। আসলে ভিউয়ার্স, সাজনা পাতায় অনেক পরিমাণে পুষ্টি রয়েছে। যেমন মনে করেন ভিটামিন ই রয়েছে, ভিটামিন বি রয়েছে, ভিটামিন বি1 রয়েছে, ভিটামিন বি2 রয়েছে, ভিটামিন বি3 রয়েছে, ভিটামিন বি6 রয়েছে এবং ভিটামিন সি রয়েছে, আয়রন রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। যারা পাখিকে বিভিন্ন শাক সবজি ফলমূল খাওয়াচ্ছেন তারা হয়তো ভাবছেন আপনারা পাখিকে কেন সজনে পাতা খাওয়াবেন। আসলে ভিউয়ার্স, আপনারা তো সব পুষ্টি ফলমূল আর শাকসবজি থেকে আপনারা হয়তো জানেন না এই সজনে পাতায় আছে দুধের থেকে 17 গুণ বেশি ক্যালসিয়াম, গাজরের থেকে 9 গুণ বেশি ভিটামিন এ, কলার থেকে 15 গুণ বেশি পটাশিয়াম আর পালং এর থেকে 25 আয়রন, কমলালেবুর থেকে 12 গুণ বেশি ক্যালসিয়াম। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই সজনে পাতা কত বেশি পুষ্টি আপনার পাচ্ছে। আসলে আমরা পাখিকে যত প্রকার খাবার এক্স ফুড সফট ফুড দিয়ে থাকি তার থেকে সজনে পাতা অনেক বেশি পুষ্টিকর খাবার পাখির জন্য। পাখির শরীরে ভিটামিন ক্যালসিয়ামের অভাব পূরণ করে থাকে। আপনারা জানেন ব্রিডিং করালে পাখির কতটা ভিটামিন ক্যালসিয়ামের অভাব হয়, তাই ব্রিডিংয়ে দেওয়ার আগে পাখিকে সজনে পাতা দিলে পাখির কোনো সমস্যা হবে না। যেমন মনে করেন ডিমের খোসা পাতলা হবে না, পাখির ভিটামিন ক্যালসিয়ামের ঘাটতি হবে না। সজনে পাতা কীভাবে খাওয়াবেন? সজনে পাতা সাধারণত দুইভাবে খাওয়াতে পারেন। এক, গাছ থেকে আনলেন, ভালো করে পরিষ্কার করে ধুয়ে পাখিকে দিবেন, কারণ সজনে গাছে অনেক পোকামাকড় থাকে, এতে পাখির সমস্যা হতে পারে। আরেক, রোদে শুকিয়ে গুঁড়ো করে পাখি দিতে পারেন। তো ভিউয়ার্স, সপ্তাহে 2 দিনের উপর সজনে পাতা পাখিকে দিবেন না, এতে সমস্যা হতে পারে। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন সজনে পাতা পাখির জন্য কতটা পুষ্টিকর একটি খাবার। আপনারা যারা পাখি পুষছেন তারা অবশ্যই সজনে পাতা পাখিকে দিবেন। আর সজনে পাতা খাওয়ালে পাখির ক্যালসিয়াম ভিটামিন অনেক ঘাটতি পূরণ। আর এই গরমে পাখিকে একটু সেভ রাখবেন, পাখিকে গোসল করার পানি দেবেন, পাখিকে না করে তো স্প্রে দেবেন। তো দেখবেন নাকে যেন পানি না যায়, কারণ পানি গেলে পাখি সমস্যা হতে পারে, ঠান্ডা লাগতে পারে। কেয়ারফুলি পাখিকে গোসল, আর দেখবেন তাপমাত্রা যেন কম থাকে। বেশি তাপমাত্রা হলে পাখির সমস্যা হয়, পাখি স্ট্রোক করতে পারে, আপনার পাখি মারা যেতে পারে। তো একটু সাবধান অবলম্বন করবেন আপনার পাখির জন্য। ভিউয়ার্স, আমার বড় ভাই খুব ভালো একজন ব্রিড, আমি তার কাছ থেকে পরামর্শ নিয়ে আপনাদের জন্য ভিডিওটা বানালাম। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যে কোনো পরামর্শের জন্য আপনারা কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, আর পরবর্তী ভিডিও পৌঁছে যাবে আপনার নোটিফিকেশনে সবার আগে। আর যারা সাবস্ক্রাইব করেছেন, থ্যাংক ইউ সো মাচ। সুখে থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।